ফিরছে ভয়াবহ হুপিং কাশি, আক্রান্ত হচ্ছে শিশুরা, বাড়ছে উদ্বেগ। শিশুদের ঠান্ডা লেগে কাশি স্বাভাবিক, কিন্তু কাশির সময় দম বন্ধ হওয়ার পরিস্থিতি তৈরি হলেই আশঙ্কা হতে পারে ওই শিশুটি হুপিং কাশিতে আক্রান্ত। চিকিৎসকদের মতে হুপিং কাশি অত্যন্ত ছোঁয়াচে রোগ। অনেক সময় লক্ষণ বুঝতে 10 দিন লেগে যায়। শিশুদের জ্বর, শ্লেষ্মা, নাক বন্ধ, চোখ লাল হয়ে যাওয়া, বমি, কাশির সময় হুপ হুপ আওয়াজ হুপিং কাশির লক্ষণ। এমনই সমস্যা দেখা গিয়েছিল কালীঘাটের খুশবু সিং এর সদ্যজাত মেয়ের। জন্ম থেকেই কাশির সমস্যা। জন্মের মাসখানেক পরে কাশি খুব বেড়ে যায়। পরীক্ষায় ধরা পড়ে হুপিং কাশিতে আক্রান্ত খুশবু সিং এর মেয়ে। হুপিং কাশি কিন্তু এখনো ভারতে এক্সিস্টিং। প্রত্যেকটি বাচ্চা যারা হুপিং কাশিতে ভোগে তাদের কিন্তু অত্যন্ত কষ্টকর সেই অসুখটি থেকে সেরে ওঠার। তাদের বাবা মায়েরা নির্দিষ্ট সময় যেন ঠিকঠাক মতো যে টিকা সেটা যেন তারা ঠিক সময় দেয়, তাদের যে বুস্টার যে নেওয়ার টাইম সেই বুস্টার যেন ঠিক সময় দেয়, সেগুলো যদি ঠিক মতো দেয় তবেই কিন্তু হুপিং কাশি থেকে আমরা মুক্তি পাবো। হুপিং কাশিকে অনেকে কালা কাশিও বলে। 70-এর দশকে এই রোগে ভারতে কয়েক লাখ শিশুর মৃত্যু হয়। শিশুদের হুপিং কাশি রুখতে দেশ জুড়ে শুরু হয় টিকাকরণ। 90-এর দশকে ভারতে হুপিং কাশি একদমই কমে যায়। 2010 সালের পর পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ, ঝাড়খণ্ড, বিহার এবং মধ্যপ্রদেশের অনেক শিশু হুপিং কাশিতে আক্রান্ত হয়। 2014 সালে ভারতের মধ্যে পশ্চিমবঙ্গের সবথেকে বেশি শিশু হুপিং কাশিতে আক্রান্ত হয়। কিন্তু কেন ফিরছে হুপিং কাশি? চিকিৎসকদের মতে করোনার সময় শিশুদের টিকাকরণ ব্যাহত হয়েছে, সেই কারণেই ফিরছে হুপিং কাশি। যদি আর্লি ট্রিটমেন্ট না করা যায় তাহলে বিভিন্ন ধরনের কমপ্লিকেশন হতে পারে। এই কাশিটা যেহেতু খুব তীব্র কাশি হয়, সেই জন্য অনেক সময় কিন্তু কনজেন্টিভাল নিজে এদের ক্ষেত্রে হেমারেজ পর্যন্ত হতে পারে, যেটা সাবকনজেন্টিভাল হেমারেজ, যদিও সেটা কন্টিনিউয়াস রিকভারি হয়ে যায়। সুতরাং আমি বলবো যে যেহেতু একটা হুপিং কাফ পাওয়া গেছে, যাতে কমিউনিটি আরও সার্চ না হয় সেই জন্য প্রিকশনটা নিতে হবে। দীর্ঘদিন বাদে হুপিং কাশির আক্রান্ত শিশুর সন্ধান পাওয়ায় চিন্তিত রাজ্য স্বাস্থ্য দপ্তর। রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে চিকিৎসকদের কাছে আহ্বান করা হয়েছে হুপিং কাশির কোনো রকম যদি উপসর্গ পাওয়া যায় সেই সমস্ত শিশুদের সমস্ত তথ্য স্বাস্থ্য দপ্তরের কাছে পাঠাতে। ক্যামেরায় শশীপাল চৌধুরীর সঙ্গে অভিজিৎ চন্দ্র, নিউজ 18 বাংলা, কলকাতা।